সো অ্যাজ ইউ ক্যান সি, আপনারা দেখতে পাচ্ছেন আমার বাইকটা পুরো বৃষ্টিতে ভিজছে, ব্যাটারি বাইক। আমি জানি না কী হবে, এরপরে দেখবো আমরা কাজ করে কি করে না এত বৃষ্টিতেও। লক আনলক লক করে রাখলে অসুবিধা হয়, বাজে থাকবে। সো এটা টেস্টিং আমরা করব, দেখবো এবারে বৃষ্টিতে ভেজার পর ওটা চলে নাকি। আমরা স্টার্ট দেবো। বৃষ্টির পরে আমি গাড়িতে অন করেছি, এভরিথিং ইজ ওয়ার্কিং ফাইন। লেটস সি হাউ ডাজ ইট ওয়ার্ক, কেমন চলে। স্টার্ট তো হয়েছে, এবার চলে কেমন দেখি। দেখি কেমন চলে। রিচার্জ চালা আমারটা, চালা চালা চালা। সো লেটস সি হাউ ডাজ ইট ওয়ার্ক। না না আমি দেখাচ্ছি বৃষ্টির পরে কেমন চলে, বর্ষায় ভেজার পরেও ব্যাটারি স্কুটি চলে। হ্যাঁ ঠিক আছে, চলে চলে চলে। হ্যাঁ অবভিয়াসলি, আসুন আসুন। আচ্ছা চলছে, ব্যাস বিনা পয়সায় হাওয়া খাওয়া, চলে যাও। দাঁড়া আমাকে তো নিয়ে যা। পেট্রোল স্কুটিতে আপনার এত আওয়াজ হয়, এত 110 টাকা করে লিটার। তো বৃষ্টিতে ভিজেও বৃষ্টির মধ্যেও চলা যায়, ব্যাটারি স্কুটি নিয়ে হেলমেটও লাগে না। দেখুন এই মানুষগুলো কত কষ্ট করে হেলমেট পরে আছে মানুষগুলো। না লক করে রাখবেন, সে তো বাইক চুরি হলেও পাবেন না, চুরিকে থানা থেকে পাবেন। ওরকম অনেক হারিয়ে যায়, থানায় আর পাওয়া যায় না। এই দেখুন কষ্ট, দেখুন কষ্টটা দেখুন। ব্যাটারি ডাউন হয়ে গেলে কি হয়। একটু বৃষ্টি পড়েছে তো বেচারা স্টার্ট দিতে পারছে না। ঠিক আছে হয়ে যাবে, হয়ে যাবে, ওরও স্টার্ট হয়ে যাবে। হয়ে গেছে, চলো তাহলে আমরা বেরোই ব্যাটারি স্কুটি নিয়ে। হ্যাঁ চলছে তো। কেন দাদি দাদি দিয়ে যাবে তো। না না বাজে, তুই বাজাতে পারছিস না, বাজে। তুই সুইচটা দিয়ে হেডলাইটে গেলা। হ্যাঁ সাবাস, লুকিং গুড। টান টান। এমনি স্কুটিটা ভালোই চলে, ছেলেটা ভয় পায়। ও দেখুন এত মোটা ছেলেকে নিয়ে এত সুন্দর হয়ে যাচ্ছে। আমার সাথে কথা বলছে। সো আমরা পুরো জলের ওপর দিয়ে এসেছি, এতটা জল। ভিজেছে। ওকে এখান থেকে জল পড়ছে অলরেডি। কিন্তু গাড়ি এখনো স্টার্ট আছে। আমি স্টার্ট তো থাকেই সবসময়। তো দেখা যাক এবার চালিয়ে কী হয়। পুরো বৃষ্টিতেও ভিজেছে আজকে, খুব বৃষ্টি হয়েছে এখানে, তো কোনো ক্ষতি তো আপাতত হয়নি। দেখা যাক কী হয়। সোফার আমি খুব হ্যাপি গাড়িটা চালিয়ে, কোনো অসুবিধাই আমার হয়নি আজও অবধি। দেখতে পাচ্ছেন মোটরের এখানেও জল লেগেছে, তো ফুললি ওয়াটার প্রুফ।
বেরোলেই তো হবে, গাড়ি করে